হাই ফ্রেন্ড, আমি রানা মেডিকেলের নতুন আর এক ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করি তোমরা সকলে সুস্থ সবল ভালো আছো। তো ভিডিওটা শুরু করা যাক দেরি না করে। ডক্টর বা নার্স বা মেডিকেল টেকনোলজিস্ট, আমরা যারা ক্রিটিক্যাল কেয়ার ইউনিট বা এমার্জেন্সি জায়গায় কাজ করে থাকি, একটা পেশেন্ট ইনটিউবেট হওয়ার পর টিউব প্লেসমেন্ট ঠিকঠাক আছে কি না কীভাবে বুঝবো? তো বুঝবার অনেকগুলো উপায় আছে। তো প্রথম ইনটিউবেট করবার পর তার এয়ার এন্ট্রি দুপারের লাংসে ইকুয়াল আছে কি না সেটা কীভাবে বুঝবো? না অসকালটেট করে। এবং অসকালটেট করতে গেলে আমাদের কিসের মাধ্যমে করতে হবে? না স্টেথোস্কোপের মাধ্যমে। তো স্টেথোস্কোপ আমরা কোন কোন জায়গায় বসিয়ে দুপারের এয়ার এন্ট্রি শুনবো সেটা তোমাদের সামনে তুলে ধরবো। প্রথমে আমরা এপিগ্যাস্ট্রিয়াম এরিয়ায় স্টেথোস্কোপ বসিয়ে শুনে নেবো যে পেটে টিউব আছে কি না। কনফার্ম হয়ে যাব, যদি না পেটে থাকে তখন আমরা এবার এয়ার এন্ট্রিটা দুপারের লাংসে শুনে নেবো। তো পেশেন্টের ক্লেভিকুলার বন, যে ক্লেভিকুলার বন আমি দেখাচ্ছি ওর ঠিক নিচে অর্থাৎ বিলো ক্লেভিকেল, তার ঠিক নিচে স্টেথোস্কোপ বসিয়ে আমরা আপার লাংসের এয়ার এন্ট্রিটা শুনবো। একইভাবে আরেক সাইডের আপার লাংসের এয়ার এন্ট্রিটা শুনে নেব। এর পরবর্তীতে ঠিক অ্যান্টেরিয়র অ্যাক্সিলারি লাইন 4th 5th ইন্টারকস্টাল স্পেস, লোয়ার লাং রাইট এবং লেফট দুটো সাইডেরই একইভাবে এয়ার এন্ট্রিটা শুনে নেব। টোটাল 5টা পয়েন্ট: এপিগ্যাস্ট্রিয়াম এরিয়া, রাইট এবং লেফট বিলো ক্লেভিকেল, রাইট লেফট অ্যান্টেরিয়র অ্যাক্সিলারি লাইন 4th 5th ইন্টারকস্টাল স্পেস, 5 পয়েন্ট অসকালটেশন। তো একটা পেশেন্টকে ইনটিউবেট করবার পর কনফার্ম ট্রাকিয়াতে আছে কি না টিউবটা, সেটা আমরা কিভাবে বুঝবো? প্রথম তো রয়েছেই 5 পয়েন্ট অসকালটেশন করে দেখে নিচ্ছি। এর পরবর্তীতে মনিটরে ক্যামনোমিটার ওয়েবফর্ম দেখব যে টিউবটা ট্রাকিয়াতে ঠিকঠাক রয়েছে কি না। তো তোমরা তো ওয়েবফর্ম দেখতেই পাচ্ছ, একটা হচ্ছে ইজোফেগাল ইন্টুবেশন, একটা হচ্ছে ট্রাকিয়াল ইন্টুবেশন, যেটা দেখে আমরা সহজেই বুঝে যাব যে টিউবটা ট্রাকিয়াতে আছে কি না। এছাড়া আম্বু করবার সময় টিউবে ভেপার আসে, সেটা দেখে বুঝতে পারি। এছাড়াও ইন্টুবেশনের পর যে সমস্ত পেশেন্টের ট্রিগার থাকে, সেই সমস্ত পেশেন্টের টিউব থেকে সরাসরি এয়ার আসে, সেটা দেখে আমরা বুঝতে পারি। তো এই সমস্ত জিনিস অবজার্ভ করে আমরা বুঝতে পারি ইটি টিউবটা ট্রাকিয়াতেই হয়েছে। এছাড়াও টিউব প্লেসমেন্ট ঠিকঠাক আছে কিনা সেটা তো 5 পয়েন্ট অসকালটেশন করে বুঝতে পারি। এছাড়াও লাস্ট অপশান আমরা টিউব প্লেসমেন্ট ঠিকঠাক আছে কিনা সেটা এক্সরে দেখেও আমরা বুঝতে পারি। এই ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।